আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজ আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে কিভাবে মুরগির বয়স নির্ণয় করা যায় বা বের করা যায়। এই বিষয়টির উপরে একটা আলোচনা করব আপনাদের সাথে। তার আগে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি সবসময় দেশি মুরগি রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দর্শক দেখুন, আসলে অনেকেই আমরা জানতে চাই বা একটা মনের জায়গা থেকে একটা বিষয় চিন্তা হয় যে সেটা হচ্ছে যে আমি একটা মুরগি হাট থেকে কিনবো। আসলে যদি মুরগিটার বয়স, এক্সাক্ট বয়স যদি আমি জানতাম তাহলে আমার জন্য সুবিধা হতো, কেননা আমরা জানি যে দেশি মুরগি সাধারণত 6 মাস বয়সে ডিম দেয়। তো 6 মাস বয়সের পর যদি হয় তাহলেও দেখা যায় যে প্রায় একটা মুরগি 2 থেকে আড়াই বছর বা 3 বছর পর্যন্ত ডিম দিতে থাকে এক নাগারে, ঠিক আছে? এটা দেশি মুরগির ক্ষেত্রে। তো আপনি চাচ্ছেন যে একটি মুরগি কেনার সময় যদি আমি মুরগির বয়সটা জানতে পারি যে 1 বছর বয়স এই মুরগিটার, তাহলে আমি আরও 2 বছর এখান থেকে ডিম পেতে পারি এই মুরগিটা থেকে। তো এইরকম বিষয়টা যদি আপনি জানতেন তাহলে খুবই ভালো হতো, তাই না? তো আসলে দেখুন, এই মুরগির বয়স নির্ণয় করার পূর্বে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে আমরা যখন কবুতর বিষয়ে যদি কারো নলেজ থেকে থাকে তাহলে জানি যে কবুতরের 10 খিল হলে, মানে 10 পর যেটাকে বলেন, বা 10টা পালক। তো এই 10টা পালক হলে কিন্তু সেটিকে আমরা অ্যাডাল্ট হিসেবে গণ্য করি, এবং এই কবুতরটির দ্বারা ডিম বাচ্চা করা সম্ভব। তো এই 10 খিল বা 10 পর যেটাই বলুন হওয়ার পরে কবুতরের এক্সাক্ট বয়স কত সেটা কিন্তু নির্ণয় করা খুবই কষ্টকর, ঠিক আছে? তো মুরগির ক্ষেত্রেও ঠিক একই জিনিস, বাহ্যিক কিছু বৈশিষ্ট্য রয়েছে, এগুলো দেখে আপনি একটা আনুমানিক একটা আন্দাজ করে নিতে পারেন যে এই মুরগিটার বয়স এত হতে পারে, ঠিক আছে? তো আমি সেটি আপনাদেরকে এখন বলি। তো দেখুন, যদি আপনি মুরগি ছেড়ে দিয়ে পালন করেন, ঠিক আছে, যদি মুরগিগুলো ছেড়ে দিয়ে পালন করা হয় সেক্ষেত্রে মুরগির দৈহিক গঠন দেখেও বলা যেতে পারে যে মুরগিটার বয়স এত হতে পারে। এক্স্যাক্ট কিন্তু না, এত হতে পারে। সেটি হচ্ছে মুরগির সাইজ, দৈহিক গঠন যদি অনেক বড় হয় বা মোটা সোটা হয় তাহলে আপনি ধরে নিতে পারেন মুরগিটির বয়স 1 বছরের কাছাকাছি বা 1 বছরের নিচে হতে পারে। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, যদি মোরগ কেনেন সেক্ষেত্রে দেখা যায় যে মোরগের যে লেজ থাকে, ঠিক আছে, এই লেজের আকার যদি অনেকটা বড় হয়, অনেক বড় সাইজের লেজ হয়, তাহলে বুঝবেন যে মুরগিটার বয়স 1 বছর প্লাস অথবা 1.5 বছর প্লাস হয়ে গেছে, যদি অনেক বড় লেজ হয় মোরগের সেক্ষেত্রে। আর যদি ছোট লেজ হয় তাহলে মনে করবেন যে 1 বছরের নিচেই আছে, কেননা মোরগের যে পিছনের লেজটা থাকে, একটা পালক বা 2টা পালক দেখবেন যে সর্বোচ্চ লম্বা হয়। তো এই লম্বা হওয়া পর্যন্ত দেখা যায় যে একটা মোরগের বয়স 1 বছর পার হলে এরূপ বৈশিষ্ট্য তার শরীরে দেখা যায়, তার আগে কিন্তু না। তবে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে যদি মোরগগুলো ছেড়ে দেওয়া হয়, অনেক সময় দেখবেন মোরগ বা মুরগি পায়ে এক ধরনের অতিরিক্ত কিছু অংশ পায়ের সাথে যুক্ত হয়ে যায়, বিশেষ করে এটা হচ্ছে যে এক ধরনের ময়লা। যদি মুরগি স্যাঁতসেঁতে কোনো জায়গায় খাবার খায় দেখবেন পা দিয়ে কিন্তু আঁচড়ে নিয়ে তারপরে কিন্তু সেই খাবারগুলো খায়। তো এই কারণে হয় কি, ওই যে ময়লাগুলো লেগে থাকে এটা আস্তে আস্তে জমাট বেঁধে যায় এবং শক্ত হয়ে যায় অনেকটা। তো যদি 6 মাস বয়সের মুরগি হয় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সম্ভাবনা থাকে না। 6 মাস পর্যন্ত কিন্তু এরকম শক্ত হয় না মুরগির পায়ের যে অবশিষ্ট অংশ বা অতিরিক্ত অংশ যেটি, সেটি কিন্তু যুক্ত হয় না 6 মাস বয়স পর্যন্ত। এটিও আপনাদেরকে বলে রাখি, 6 মাস বা 6 মাসের বেশি হলে তারপরে আস্তে আস্তে কিন্তু মুরগির পায়ে অতিরিক্ত অংশগুলো যুক্ত হতে থাকে। এটিও একটি বৈশিষ্ট্য, মুরগির বয়স নির্ধারণ করা যেতে পারে এটি দেখে। তবে সব মুরগির ক্ষেত্রে কিন্তু এটি নাও হতে পারে, কেননা যেই মুরগিগুলো কেবল ছেদছেতে জায়গায় বা পানিযুক্ত জায়গায় বিচরণ করে সেই জায়গার মুরগিগুলোর এই ধরনের বৈশিষ্ট্য থাকে বা থাকতে পারে, এক্সাক্ট কিন্তু নাও হতে পারে। যদি আপনি মুরগির এক্সাক্ট বয়স বের করতে চান তাহলে এটা কখনোই পারবেন না বা সম্ভব না। হ্যাঁ পারবেন, যদি আপনি মুরগির জন্মের তারিখটা কোনোভাবে লিখে রাখেন তাহলে আপনি মুরগির এক্সাক্ট বয়স কত সেটা খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন। বাট আপনি যখন হাট থেকে কোনো মুরগি কিনছেন তখন সেই মুরগির এক্সাক্ট বয়স কত সেটা জানা খুবই কষ্টসাধ্য বিষয় বা সম্ভব না। হ্যাঁ, এটা আরেকটি বিষয় এখানে থাকে, সেটা হচ্ছে যে আপনি বয়সটা বের করতে পারেন যদি কোনো খামারি মুরগিগুলো সেল করে, কেননা সে জানে যে কোন তারিখে সেদে বাচ্চাগুলো উঠাইছে
এবং কতদিন সে লালন পালন করছে, ঠিক আছে। তারপরে যদি সে হাটে নিয়ে আসে বা আপনি যদি তার কাছ থেকে ক্রয় করেন, তাহলে আপনি সেক্ষেত্রে এ বিষয়টি জানতে পারেন। কিন্তু যদি আপনি হাট থেকে কেনেন আর যদি মুরগির অরিজিনাল মালিক যিনি তিনি যদি না থাকেন বা সেখানে উপস্থিত না হন, তাহলে কিন্তু আপনি মুরগির সেই এক্সাক্ট বয়সটি কোনোভাবেই নির্ধারণ করতে পারেন। তো দর্শক, আমি আপনাদেরকে যতটুক বোঝানোর চেষ্টা করেছি যে আসলে এক্সাক্ট বয়স যদি আপনি মুরগির বের করতে চান, সেটা কখনোই সম্ভব না যদি আপনি কোথাও লিখে না রাখেন। আর একটি বিষয় সেটি হচ্ছে যে আপনি দৈহিক কিছু বৈশিষ্ট্য দেখে একটা ধারণা নিতে পারেন যে বয়স এত হতে পারে, এইরকম। তো দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।